নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আমার গ্রামীণ হোমিওপ্যাথির পক্ষ থেকে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকের মূল বিষয় যে প্রতি বছর শীতকালীন কাশি রোগে যারা আক্রান্ত হন তারা কোন হোমিওপ্যাথি ওষুধ সেবন করলে প্রতি বছর শীতকালে আর এইভাবে কাশি রোগে আক্রান্ত হবেন না, কিংবা যারা শীতকালে কাশি রোগে ভীষণ প্রকৃতিরভাবে কষ্ট পান তারা কোন হোমিওপ্যাথি ওষুধ সেবন করলে, যেটা একটা নৌষধ ঔষধ, কোন নৌষধ ওষুধটা সেবন করলে আপনারা কিন্তু এই কাশি রোগ থেকে খুব সহজে মুক্তি পাবেন। হ্যাঁ বন্ধুরা, এই যে শীতকালীন কাশি, এটা কিন্তু একটা সাংঘাতিক রোগ। কিছু কিছু ব্যক্তি আছেন দেখবেন যে সারা বছর তার তেমন কিছু থাকে না, কিন্তু প্রতি বছর শীতকালে সে কাশি রোগে আক্রান্ত হন। সারা বছর তার সর্দি কাশি, কফ কাশি সামান্যতম হয়, সেটা সামান্য কমন ওষুধ, সাধারণ ওষুধ খেলে কিন্তু ভালো হয়ে যায়। কিন্তু প্রতি বছর যখন শীতকালে কাশি রোগে আক্রান্ত হন তখন নানান প্রকৃতির ডাক্তার দেখিয়ে সে অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক নানান প্রকৃতির ডাক্তার দেখিয়েও কোনোভাবেই সে সুস্থ হতে পারেন না, কাশি আর তাকে ছেড়ে যায় না। কিন্তু আপন নিয়মে যখন শীতকালটা চলে যায় তখন কিন্তু আপন নিয়মে তার কাশিটাও ভালো হয়ে যায়, কিন্তু ডাক্তার কোনো কিছু করতে পারেন না। বন্ধুরা, তাদের জন্য আজকের একটা নৌষধ ওষুধের কথা বলবো, যে হোমিওপ্যাথি ওষুধটা সেবন করলে প্রতি বছর আর কাশি রোগে আক্রান্ত হবেন না। একমাত্র হোমিওপ্যাথি পারে এই প্রকৃতির ধাতুগত দোষটাকে নষ্ট করতে, যা অন্যান্য প্যাথির পক্ষে সম্ভব নয়। বন্ধুরা, সম্পূর্ণ নৌষধ ঔষধ অর্থাৎ প্রতিষেধক ঔষধ। নৌষধ কথার অর্থ হচ্ছে প্রতিষেধক। যেমন আপনার এই যে কোভিড-19 যে ভ্যাকসিন দেওয়া হলো, এটা একটা নৌষধ। এই যে এইভাবে কিন্তু আমাদের হোমিওপ্যাথি জগতে নৌষধ তৈরি হয়। নৌষধ কথার অর্থ হচ্ছে প্রতিষেধক। অর্থাৎ এই প্রতিষেধক ঔষধটা যদি আপনি ব্যবহার করেন, তাহলে যারা এখন শীতকালে কাশি রোগে আক্রান্ত হয়ে গেছেন, কোনোভাবেই নানান প্রকৃতির ওষুধ খেয়ে সুস্থ হতে পারছেন না, তাহলে অবশ্যই করে, যারা সুস্থ হতে পারছেন না তারা অবশ্যই করে সুস্থতার মুখ দেখবেন, দ্রুততার সঙ্গে সুস্থ হবেন। আর যারা প্রতি বছর শীতকালে ভয়ানক কাশি রোগে আক্রান্ত হন তারা যদি এই নৌষধ ওষুধটা সেবন করেন, তাহলে প্রতি বছর আর শীতকালে আপনি কাশি রোগে আক্রান্ত হবেন না। প্রতি বছর শীতকাল হলেই যে কাশিতে আক্রান্ত হন, সেক্ষেত্রে কিন্তু সাধারণভাবে দুটো কমন ওষুধ আপনারা বেশিরভাগ ব্যবহার করেন বা আমরা ব্যবহার করে থাকি। সেটা কি বলুন তো? স্যাঙ্গুনেরিয়া আর পেট্রোলিয়াম। বন্ধুরা, এই পেট্রোলিয়ামটা কিন্তু প্রতি বছর শীতকালে যদি কোনো রোগ আক্রান্ত হয়, ঘুরে ফিরে শীতকালেই আসে, শীতকালেই দেখা যায়, সেখানে কিন্তু পেট্রোলিয়াম ব্যবহার করতে হয়। বিশেষ করে যদি একজিমা বা কোনো চর্মরোগের সঙ্গে যদি এইরকম ভয়ঙ্কর কাশি আসে, শুষ্ক কাশি, পেট্রোলিয়ামের কাশি কিন্তু খুব শুষ্ক কাশি, কোনো রূপ কিন্তু কফ থাকে না। এইরকম যদি শুষ্ক কাশি থাকে, সঙ্গে যদি একজিমা থাকে, তাহলে আর কোনো কথা নেই, সেখানে কিন্তু আপনি ম্যাজিক ঔষধ পেলেন, পেট্রোলিয়াম। আপনি পেট্রোলিয়াম দিনে একবার করে মাত্র 1 সপ্তাহ ব্যবহার করুন, দেখবেন আপনার যেই ভয়ানক কাশিটা শীতকাল হলেই আক্রান্ত হয় সেটা কিন্তু কমে যাবে। এবারে আসি দ্বিতীয় ঔষধের কথা, সেটা হচ্ছে স্যাঙ্গুনেরিয়া। প্রতি বছর শীতকালে যখন কাশি রোগে আক্রান্ত হন তখন স্যাঙ্গুনেরিয়াও আমরা ব্যবহার করে থাকি। আপনারা ব্যবহার করেন কি? প্রতি বছর শীতকালে যখন শীত ঋতুতে আমরা কাশি রোগে আক্রান্ত হই বা কোনো ব্যক্তি আক্রান্ত হয়, সেখানে কিন্তু স্যাঙ্গুনেরিয়াও দারুণভাবে কাজ করে। কিন্তু স্যাঙ্গুনেরিয়ার লক্ষণটা থাকা চাই, সেটা কি? দেখবেন রাত্রি হলে ভয়ঙ্কর কাশি, কাশি থেকে উপশম পাওয়ার জন্য রোগী বিছানা থেকে উঠে বসে। শুধু যে উঠে বসলে যে কাশি উপশম হয় তা নয়, অধ বা উধ অর্থাৎ যদি ঢেকুরের সঙ্গে যদি বায়ু নিঃসরণ হয় বা অধদিক দিয়ে যদি বায়ু নিঃসরণ হয়, তখন কিন্তু সে কাশির উপশম পায়, কাশি থেকে বিরাম হয়। সেখানে কিন্তু অবশ্যই করে ব্যবহার করা উচিত স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস। স্যাঙ্গুনেরিয়া নাইটিকা নয়, স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস। এটা 30 বা 200 পটেন্সি আপনার দিনে 3-4 বার করে ব্যবহার করতে পারেন, আহারের আগে আগে 1 থেকে 2 ফোঁটা করে। আপনার 1 সপ্তাহ ব্যবহার করলে অবশ্যই করে এই প্রকার কাশি থেকে কিন্তু সহজেই মুক্তি পাবেন। কিন্তু বন্ধুরা, যখন এই যে প্রতি বছর শীতকালে আক্রমণজনিত কারণে পেট্রোলিয়াম ব্যবহার করলেন লক্ষণ ভিত্তিক, স্যাঙ্গুনেরিয়া ব্যবহার করলেন লক্ষণ ভিত্তিক, কিন্তু অনেক দিন ব্যবহার করা সত্ত্বেও আপনি নানান প্রকৃতির চেষ্টা করেছেন, অ্যান্টিসেপটিক ঔষধ সালফারকে ব্যবহার করেছেন, কোনোভাবেই কিন্তু এই কাশি রোগ থেকে সেই রোগীকে সুস্থ করতে পারছেন না বা আপনারা ব্যবহার করেও সুস্থ হতে পারছেন না, তখন কিন্তু একটা নৌষধ ওষুধের ব্যবহার হয় বা ব্যবহার করা উচিত। সেটা হচ্ছে পি সরিনাম, যাকে বলা হয় সরিনাম। সাধারণ মানুষ পি সরিনাম যেহেতু লেখা আছে পি সরিনাম বলে জানতে পারবেন, কিন্তু চিকিৎসার ভাষায় একে বলা হয় সরিনাম। আপনি হোমিওপ্যাথি শপে গিয়ে বলবেন সরিনাম দিন, হোমিওপ্যাথি দোকানে গিয়ে বলবেন সরিনাম দিন,
দেখবেন লেখা থাকবে পি সরিনাম, শুধু সরিনাম বলবেন হয়ে যাবে। যাই হোক, যারা চিকিৎসা করছেন তারাই জানেন যে এটাকে সরিনাম বললেই হয়ে যায়। এই সরিনাম ওষুধটা আপনারা 1 ইম্পর্টেন্সি ব্যবহার করবেন, কারণ নৌষধ টাইপের ওষুধ তো, এই নৌষধ ওষুধটাকে কিন্তু একটু উচ্চ শক্তিকৃত ব্যবহার করতে হয়। কিন্তু এখানে একটা কথা বলি, যারা শিশুগণ 15 বছরের নিম্নে, তাদের ক্ষেত্রে 200 পোটেন্সি মানে অনেকটা উচ্চ শক্তির সমতুল্য। সেখানে তাদের ক্ষেত্রে উচ্চ শক্তি সম্পূর্ণ 200 পোটেন্সি আপনারা ব্যবহার করবেন 15 বছরের নিম্নে যারা। আর যারা 15 বছরের ঊর্ধ্বে প্রাপ্তবয়স্ক, বৃদ্ধ বয়স্ক, তারা কিন্তু 1 এম পোটেন্সি, 10 এম পোটেন্সি ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন? আপনি পরপর 3 দিন অন্তর 2-3 মাত্রা ব্যবহার করে বন্ধ করে দিন। দেখবেন আপনার পূর্বের যে ওষুধগুলো, নির্বাচিত ওষুধ, সেগুলোও কাজ করবে। উপরন্তু পরবর্তী যে লক্ষণগুলো সেগুলো প্রকাশ হবে। উপরন্তু যে ওষুধগুলো আপনি প্রয়োগ করবেন লক্ষণভিত্তিক, যেসব লক্ষণগুলো আপনার প্রকাশ পাবে, আপনি যদি সেখানে সেই সব ওষুধগুলো ব্যবহার করেন, তাহলে অবশ্যই করে আপনার এই কাশি রোগটাকে আপনি সারিয়ে তুলতে পারবেন। আর বৃদ্ধ বয়স্কদের ক্ষেত্রে যদি 1 এম পোটেন্সি ব্যবহার করেন, একই ব্যাপার। আপনার 3 দিন অন্তর 1 এম পোটেন্সি সকালবেলা খালি পেটে 1 থেকে 2 ফোঁটা করে ব্যবহার করবেন, 3-4 মাত্রা ব্যবহার করে বন্ধ করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, বিগত দিনে এই সরিনাম ওষুধ কিংবা কোনো উচ্চশক্তি ওষুধ কিংবা নসুর ওষুধগুলো আমরা সপ্তাহে 1 বার করে ব্যবহার করতাম। 2-4 বছর আগে আমরাও ব্যবহার করতাম, আমিও ব্যবহার করতাম। কিন্তু বর্তমান দিনে মানুষের লিভারের পরিস্থিতি এমন, ওয়েদার আবহাওয়ার পরিস্থিতি এমন, আর সেই রকম কিন্তু ওই 1-8 ফোঁটায় আর কাজ করে না। ওই জন্য একটু জোর করে ওষুধগুলোকে প্রয়োগ করলে তবে কিন্তু তার কার্যকারিতা পাওয়া যায়। এটা কেউ কেউ মানেন কিনা জানি না। আচ্ছা, সাপোজ এটা মানুষের ক্ষেত্রে বোঝা যাচ্ছে না, আপনাকে বলি। আপনি একটা গাছ লাগিয়েছেন, সেই গাছে কিন্তু পোকা লেগে গেছে বা কোনোভাবে রোগ লেগে গেছে। সেখানে আপনি আগে কোনো একটা বিষ 10 ml দিতেন। বিশেষ করে যারা চাষবাস করেন তারা কিন্তু জেনে গেছেন। আমি পল্লীগ্রামের মানুষ তো, আমি একটু বেশি জানি। বিশেষ করে আমি চাষবাসের সঙ্গেও বেশিভাবে যুক্ত আছি। যেখানে আগে 10 ml করে দেওয়া হতো, সেখানে ওষুধের কোয়ালিটি, গুণগত মান এমন কমে গেছে যে তাকে এখন 20 ml কি 30 ml পর্যন্ত দিতে হচ্ছে 10 লিটার জলে। ঠিক একইভাবে আপনারা কি ভাবছেন যে এই যে হোমিওপ্যাথি ওষুধ, এগুলো কোনো ডুপ্লিকেট হয়নি, ভেজাল হয়নি, এর গুণগত মান কমেনি? স্বীকার করতে পারবেন সমস্ত কিছু ভেজাল হয়ে গেছে, কারণ আমরা মানুষটাই ভেজাল। অতএব আমাদের হাত দিয়ে যেটা তৈরি হবে সেটাও ভেজাল যুক্ত হবে। অস্বীকার করার কোনো উপায় নেই। বর্তমান দিনের প্রতিযোগিতার যুগে কে কত লাভ করতে পারে সেটাই নিয়ে কিন্তু আমরা ব্যস্ত। কার ওষুধ কতটা কার্যকারিতা দেখিয়ে নাম কিনতে পারে সেটা নিয়ে কেউ ব্যস্ত নেই। দেখবেন একটা ওষুধের মূল্য 45 টাকা হলে 4 টাকা 5 টাকায় কিনতে পাওয়া যায়। তাহলে বুঝতে পারছেন সরকার কত % ট্যাক্স নিচ্ছে, আর সেখান থেকে মানুষকে সুস্থ করার জন্য সেই ওষুধের মধ্যে কতটা কী পরিমাণ আছে যা থেকে মানুষ সুস্থ হবে। যাই হোক, বেশি কথা বলার দরকার নেই। কেউ কেউ বলেন জ্ঞান বেশি হয়ে গেছে, দরকার নেই। পল্লীগ্রামের চিকিৎসক বেশি জ্ঞান দেওয়ার দরকার নেই। আপনার এই ভিডিওটাকে দেখে সরিনামটাকে যেরকম ব্যবহার করতে বললাম সেরকম ব্যবহার করবেন। ভালো থাকুন সবাই। আর সত্যিকার যদি আমার সঙ্গে কোনো পরামর্শের প্রয়োজন হয় তাহলে অবশ্যই করে আমার ফোন নম্বর বলা রইল 8972858994, 89 72 85 89 94। এই ফোন নম্বরে আপনারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। আপনার রোগের বিবরণ বা বিস্তারিত লিখে আপনি হোয়াটসঅ্যাপ করুন, অবশ্যই করে উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। চলি বন্ধুরা, ভালো থাকবেন। নমস্কার।